গুড মর্নিং ফ্রেন্ডস, এসএন ফিল্মসে আপনাদের সবাইকে স্বাগত। একটা অন্যরকম ডিম বানাচ্ছি। আজকে আমার স্টুডেন্টদের লাস্ট এক্সাম অনলাইন, তো ওদেরকে একটা জিনিস করে খাওয়াবো বলেছি। এখানে টমেটো পেস্ট রয়েছে, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে ডিমের ঝোল করবো আলু দিয়ে, আর এর মধ্যে আদা রসুন লঙ্কা বাটা হবে। আর এই যে আলু ভেজে রেখেছি, বড় কড়াইটাতে করবো, কারণ অনেকটা ডিম অনেকটা আলু, এই কারণে পাশে ভাত হচ্ছে। আর ওরাও বাড়ি থেকে কেউ পরোটা কেউ রুটি নিয়ে এসেছে, আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছে মা। তা আজকে একটা আমাদের যৌথ খাওয়া দাওয়া চলছে, তা দেখা যাক, আপনাদের সাথে থাকুন। যৌথ রান্না হচ্ছে, সবাই পরীক্ষা দিচ্ছে, অনলাইন এক্সাম। তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। কিছুটা পেঁয়াজ বেটে রেখেছে মা, আর কিছুটা পেঁয়াজ কুচি করে কাটা আছে, সবটাই দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেটে রেখেছি গ্রেভিটা হওয়ার জন্য, টেস্ট একটা থিকনেস ভাব আছে, হালকা একটুখানি কিছুটা পেঁয়াজটা ভাজা হতে থাক, লাল লাল করে ভাজা করে নিই, তারপরে আসি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ক্যাপসিকাম দেবো বলেছিলাম ডিমের, আমার ক্যাপসিকামও দেওয়া হয়ে গেছে, সেটা একটু একটু ভাজা ভাজা হয়েছে, আর পেঁয়াজটা পুরোই ভাজা হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোর মধ্যে একটু কি হলুদ দেওয়া ছিল? হ্যাঁ, একটু হলুদ দিয়ে সামান্য। আচ্ছা, টমেটোটাও দিয়ে দিয়েছি এখানে। এবার টমেটোটা একটুখানি ভাজা ভাজা হোক। কাঁচা টমেটোর গন্ধটাও তো উঠতে হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টমেটোর একটা গন্ধ আছে একটু। আমার ভাত তারপরে এর মধ্যে আমি আমার তরকারির পরিমাণ অনুযায়ী আমি হলুদ, লবণ, লাল লঙ্কার গুঁড়ো, যেটা কাশ্মীরি মির্চ বলি, এইগুলো আমরা দিয়ে দেবো। এই যে পরিমাণ মতন হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। এই পাশের বড় হাঁড়ির ভাতটা হয়ে গেছে, আর একটু ভাত করতে হবে, একটা ছোটো হাঁড়িতে ভাত বসাবে, অনেকেই কাছি আমরা। সব মিলিয়ে আমাদের 10-15 জন আছে। হ্যাঁ, 15-16 জন আছে ঘরে ঘরে। আমরা যে কদিন পরীক্ষা দিচ্ছি, হ্যাঁ 4 জন অনলাইনে আছে, পরীক্ষা দিচ্ছে, মানে তারা বাড়িতে বসেই দিচ্ছে, আমি হেল্প করে দিচ্ছি, আর আমার সামনে বসে দিচ্ছে 10 জন। আমি আলুটা দিয়ে দিয়েছি, এখনও এতে মশলা করেনি। এটা পেঁয়াজ টমেটো আর হলুদ লঙ্কার গুঁড়ো নুন দিয়ে আলুটাকে কষাচ্ছি, এবারে মশলা দেবো। এই মশলাটার মধ্যে রয়েছে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর ওদিকে আদা রসুন বাটা রয়েছে। একটু মশলা ধোয়া জলটা দিই। হ্যাঁ দাও। তাহলে পুড়বেও না, এদিকে না, মশলাটা পুড়বে না।
আমার আলু কষে গেছে, মশলা কষে গেছে, খুব সুন্দর রং হয়েছে। পাশে আমি জল গরম করে রেখেছিলাম, আমি সেই জলটা দিয়ে দিচ্ছি আমার ঝোলটার জন্য। কাঁচা লঙ্কা দিয়েছে যেটা, হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়ে দিই। যে যেমন খাবে ঢেলে নেবে। হ্যাঁ বেশি ঝাল দিইনি, কারণ কেমন কি সবাই ঝাল খায়, এটা একটা ব্যাপার। চারটে দিয়ে দিলাম। সুন্দর কালার আসছে। আমার ঝোলটা ফুটে গেছে, আমার আলুও সেদ্ধ হয়ে গেছে, চেখে দেখেছি সবই ঠিক আছে, দারুণ রং এসছে ঝোলটা। এবার আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে বেশি ফোটাবো না, গ্যাস বন্ধ করে দিলাম। ডিমটা আমার কাটা রয়েছে গায়ে, ওর মধ্যে মশলা ঝোল টোল সবই ঢুকে যাবে। আর নুনটা আমার গুঁড়ো লঙ্কা, নুন আর লবণ দিয়ে ভেজে রেখেছিলাম সেদ্ধ করার পরে। ব্যাস আমার ডিমের ঝোল এখানে হয়ে গেছে। এটা কাকিমা পাঠিয়েছে, শুভমের মা কাকিমা পাঠিয়েছে পরোটা আর মাংস, শুভমের স্পেশাল মাংস দিয়ে আমি ডিমের ঝোল বানিয়েছি আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে। জানি না এটা ডিমের ঝোল বলবো না ডিমের চিলি চিকেনের ঝোল, কিসের ঝোল আমি নিজেও জানি না, কিন্তু বানিয়েছি। যে ভাত রেডি, সবাই পরীক্ষা দিতে ব্যস্ত, একটু পরে সবাইকে খেতে দিয়ে দেবো। আজকে আমাদের বড় খানা হচ্ছে, পাত্র সাইজগুলো দেখুন, বড় খানা হচ্ছে। রিভিউ দে। দারুণ হয়েছে ডিম। শুভম, তারপরে শুভমের মাংসের রিভিউ দিবে একটু পরে। ভাই ডিম ভাত, ডিম ভাত, ডিম ভাত, ডিম মাংস এরকম ফিস করলে কোনো ব্যাপার। ডিমে কত পয়েন্ট দিতে চাও? হ্যাঁ কেমন হয়েছে ডিম বলো? খাওয়া আমি ওয়েট করছি ক্যামেরা মুখের সামনে। কোনো কেমন হয়েছে? তুই তো খাচ্ছিস, বল। মানে এটা একটা নতুন ডিমের রেসিপি প্রসেস, ক্যাপসিকাম দিয়ে ডিম। আমি কোনোদিন বানাইনি, বলো মা, আমি ফার্স্ট টাইম ক্যাপসিকাম দিয়ে ডিম বানালাম। শোনো খুব ঝাল হয়েছে, এটা শুভম বললো ঝাল লাগছে। থ্যাংক ইউ। দারুণ হয়েছে তো, দারুণ। আজকে পাড়ার লোক ছুটে আসতো ডিমের গন্ধে।